আসসালামু আলাইকুম জিক্সার লাভার। জিক্সারের এই ইঞ্জিন গার্ডটা কিন্তু অলরেডি কমলা কালার এবং সিলভার কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। ইঞ্জিন গার্ডটা কিন্তু আপনি জিক্সার মনোটন এবং জিক্সার এফআই এবিএস দুইটা মডেলেই ইনস্টল করতে পারবেন এবং ম্যাট ব্ল্যাক যাদের বাইক তারা ম্যাট ব্ল্যাকটাও আমাদের কাছে থেকে নিতে পারবেন। ম্যাট ব্ল্যাকটা আমাদের কাছে এতদিন ছিল না, এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। আর ইয়েলো কালার যাদের বাইক তাদের ইয়েলো কালার এবং ব্ল্যাক কালার যাদের বাইক ব্ল্যাক কালার, টোটালি আমরা 4-5টা কালার দিতে পারতেছি অ্যাভেলেবেল নাও। ইভেন নতুন একটা আকর্ষণ সেটা হচ্ছে হলুদ কালারটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। তো যারা একটু বাইকটাকে ইউনিকভাবে সাজাইতে চান তারা এই ইঞ্জিন গার্ডটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর পারচেস করার নিয়ম হচ্ছে, যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টটা নিতে যাচ্ছেন তারা অনলি কুরিয়ার চার্জটা দিয়ে আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করার সুযোগ পাচ্ছেন। আর ঢাকার মধ্যে ফুললি ক্যাশ অন পেয়ে যাচ্ছে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন।